হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু লিমিট স্কিন কেয়ার অ্যান্ড ফার্মার লিমিটস অ্যাস্থেটিক লেজার ট্রিটমেন্ট সেন্টার। আমি ফারিহা চৈতি। আজকে আছি আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চে এবং কথা বলবো এমন একটা ক্রিম নিয়ে যেটা আপনাদের স্কিনকে ফুললি রিপেয়ার করতে সাহায্য করবে। হ্যাঁ, এই ক্রিমটা কিন্তু আপনাদের স্কিনকে অনেক বেশি রিপেয়ার করার পাশাপাশি আপনারা একটা বডি এবং ফেস দুইটাতে অ্যাপ্লাই করতে পারছেন। সো এটা হচ্ছে স্টেইভের একটি প্রোডাক্ট। এটা হচ্ছে স্টেইভ রিপেয়ার ক্রিম ফর ফেস অ্যান্ড বডি। হ্যাঁ, এটা আপনারা ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারছেন এবং ফেসে অ্যাপ্লাই করতে পারছেন। অনেক সময় দেখা যায় আপনাদের স্কিন অনেক বেশি ড্যামেজ হয়ে গিয়েছে বা আপনারা অনেক ধরনের ট্রিটমেন্ট নিয়ে থাকেন যেটা আপনাদের ফেসের সাথে বা স্কিনের সাথে স্যুট করে না, বা ট্রিটমেন্ট নেওয়ার ফলে দেখা যায় যে স্কিনের রেডনেস ইচিনেস হয়ে থাকে। তো ওই ধরনের প্রবলেমস রিডিউস করার জন্য কিন্তু এই ক্রিমটি বেস্ট একটা ক্রিম, যেটা আপনাদের স্কিনের রেডনেস ইচিনেসকে দূর করবে, ড্যামেজ স্কিনকে আপনাদের প্রোটেক্ট করবে এবং ড্যামেজ স্কিনটাকে অনেক বেশি রিপেয়ার করতে সাহায্য করবে। আর এটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির একটা ক্রিম, যেটা আপনাদের স্কিনের যে প্রবলেমস আছে সেটাকে হিলিং করবে, রেভিটালাইজ করতে সাহায্য করবে। সাথেই কিন্তু যারা সেমি পার্মানেন্ট ট্রিটমেন্ট নিয়ে থাকেন বা এমটিএস ট্রিটমেন্ট নিয়ে থাকেন, দেখা যায় এরপরে কিছু প্রবলেম ফেস করে থাকে। সাধারণত অনেক সময় দেখা যায় যে অনেকের ফেসের সাথে অনেক ধরনের ট্রিটমেন্ট যায় না, সেক্ষেত্রে কিন্তু এই ক্রিমগুলো ইউজ করার ফলে আপনারা প্রবলেমসের সলিউশন পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু আপনাদের ময়শ্চারাইজিং একটা ইফেক্টও দিবে, সাথে কিন্তু আপনাদের স্কিনটাকে সুদিং করবে। সো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা কিন্তু আপনাদের স্কিনে অ্যাপ্লাই করার ফলে দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের প্রবলেমসের সলিউশন পেয়ে যাচ্ছেন। সো এটা অ্যাপ্লাই করার ফর্মুলা হচ্ছে, আপনাদের স্কিনটা যখন ড্রাই অবস্থায় থাকবে অবশ্যই আপনারা স্মল অ্যামাউন্টে নিয়ে আপনাদের জেন্টলি স্কিনে ম্যাসাজ করবেন। সেক্ষেত্রে দেখা যাবে এটা খুবই ইজিলি স্কিনে অ্যাবজর্ব হয়ে গিয়েছে। সো এটা কিন্তু আপনার স্কিনকে প্রোটেক্টিভ একটা ওয়েতে স্কিনকে রিপেয়ার করছে। সো যারা এরকম একটা ক্রিম চাচ্ছিলেন তাদেরকে বলবো আপনারা আর দেরি না করে আজই অর্ডার করে ফেলুন। এটা অর্ডার করার জন্য আমাদেরকে ইনবক্স করেন, অথবা আপনারা চলে আসতে পারেন আমাদের অফিসে। ঢাকার মধ্যে আমাদের 3টি ব্রাঞ্চ রয়েছে, নিউ মার্কেট, কলাবাগান এবং বনানীতে। আপনারা কিন্তু আপনাদের পার্শ্ববর্তী যে কোনোটায় ভিজিট করতে পারেন। সো আজকের জন্য এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং রিলেমেন্সের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।